কৃষি যন্ত্র উৎপাদনকারী কোম্পানি দ্য মেটাল প্রাইভেট লিমিটেডের উদ্যোগে নতুন ৭৫ হর্স পাওয়ারের ফুল ফিড কম্বাইন হারভেস্টারের মাঠ প্রদর্শনী হয়েছে। বুধবার মানিকগঞ্জের সিংগাইরে এই মাঠ প্রদর্শনী হয়। প্রদর্শনীতে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক মাহফুজ হোসেন মির্দা, ফিল্ড সার্ভিস উইং মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত পরিচালক বশির আহমেদ সরকার, কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। মেটালের FM ওয়ার্ল্ড কম্বাইন হারভেস্টার দিয়ে খুব সহজেই ১ ঘন্টায় প্রায় ১.৫ একর জমির ধান, গম কাটা, মাড়াই, ঝাড়াই করা যায়। জ্বালানি তেল লাগে মাত্র ১০ থেকে ১২ লিটার ডিজেল। জানাবো ক্লেম অন স্পোর্টস নিউজ।